আপা। আমাকে কি একটু ধানমন্ডিতে ড্রপ করে দেওয়া যাবে? জি যাবে। কত নেবেন? 250 টাকা ভাড়া। না না, 250 অনেক বেশি হয়ে যায়, আমি আপনাকে 120 দেব। না, আমি এখান থেকে রেগুলারই যাই, আমি 120 দিয়েই যাই, ঠিক আছে? না না আপা, এটা কম হয়ে যায়। না না, দেখেন আমার অফিস কিন্তু এখানে, আমি 120 দিয়ে এখান থেকে রেগুলার যাই। আমি আপনাকে খুব বেশি হলে 10 টাকা বেশি দিব, 130। আর কোনো কথা বলবেন না। ঠিক আছে, আপনারটাও থাকলো আমারটাও থাকলো, 180 টাকা ভাড়া আসে। না না না, 180 তো প্রশ্নই আসে না, অনেক বেশি। আমি আপনাকে 130 দেব, আর কোনো কথা বললেন না। আপা না না, ঠিক আছে, আমি আপনাকে 150 দিব। দেখেন অলরেডি লেট হয়ে গেছে, বাসায় যেতে হবে। 150 দ্যাটস ইট, আর কোনো কথাই বললেন না। আপনি আরেকদিন আমার কাছ থেকে পোষায় নিয়ে দরকার হয়। আচ্ছা আচ্ছা আসেন আসেন। ওকে। আপা, আপনার বাসা কোথায়? আমার বাসা ধানমন্ডিতে। ধানমন্ডির কোথায়? ধানমন্ডি 27-এ। আপা আরেকটা প্রশ্ন করব? জি করেন। আপনার কি বিয়ে হয়েছে? কেন ভাই, আমার বিয়ে হয়েছে কি হয়নি সেটা জন্য আপনি কি করবেন? ডান দিক দিয়ে মোড় নেন। ভাইয়া সামনে এই হচ্ছে বামে একটু সাইড করেন। এখানে? হ্যাঁ এখানে, আমার বাসা এখানে। ওহো ভাইয়া, আমি তো পার্স টানতে বলছি, একটু ওয়েট করেন। আমি আসলে পার্স টানতে ভুলে গেছি, তো আমি ভাইয়াকে বলছি, ভাইয়া এসে আপনাকে বিলটা দিয়ে দেবে। আচ্ছা ঠিক আছে। একটু একটু ওয়েট করেন। হ্যালো ভাইয়া, আমি এই যে বাসার সামনে দাঁড়ায় আছি, তো একটু আসো না, আর একটু বিলটা নিয়ে আসো। হ্যাঁ একটু পাঠাবে, বিলটা দিতে হবে, তো একটু আসো। আচ্ছা ঠিক আছে, আমি এখানে আছি, তুমি একটু তাড়াতাড়ি আসো। ভাইয়া একটু ওয়েট করেন, ভাইয়া আসতেছে, একটু ওয়েট করেন। তোর মানিব্যাগটার মোবাইলটা দে। আপনি কি? দিতে বলছি দে। আপনাকে কেন? কেন দিবি? দেখছস এটা কি? দেখছস? দেখছস? তোর মানিব্যাগটা মোবাইলটা দিতে বলছি দে। বের কর, বের কর। বসে বের বের কর, কর। বের কর, বের কর, বের কর, বের কর, বের কর, বের বের কর। কর। ভাই, নাম নাম, এই নাম নাম। নাম নাম আপা এই নাম। নাম বেশি কথা বলছিস, নাম। নাম। হট হট। বাইকটা নিয়েন না ভাই। এই এই কথা চুপ, বল। বেশি কথা বল, সর সর এখান থেকে।